আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি তৈরিটা কতটা সহজ হতে পারে আজকের এই রেসিপিটা দেখলে আপনারা নিজেই বুঝতে পারবেন। এই চিকেন তান্দুরিটা ওভেনেও তৈরি করে নিতে পারবেন, আবার চাইলে চুলাতেও তৈরি করতে পারবেন, সেটা গ্যাসের চুলা হোক বা মাটির চুলা। বাচ্চাদের টিফিনের জন্য আমি শুধু 2 পিস পরিমাণে চিকেন তান্দুরি রেডি করেছি। আমি এখানে 2টা লেগ পিস ব্যবহার করেছি ব্রয়লার চিকেনের। লেগ পিসগুলোর ওপরে একটু ডিপ করে কেটে নিয়েছি, আর অবশ্যই চামড়া ছাড়া লেগ পিসগুলো ব্যবহার করতে হবে। দিয়ে দেব 1 চামচ পরিমাণে লেবুর রস। চিনি দিয়ে দেব প্রায় 1 চামচের কাছাকাছি। সয়া সস ব্যবহার করেছি 1 চামচ পরিমাণে। রান্নার সাদা তেল দিয়ে দেব 2 চামচ পরিমাণে। যেহেতু অল্প পরিমাণে রান্না করব, এজন্য সব কিছু অল্প অল্প করে ব্যবহার করছি। স্বাদমতো লবণটা দিয়ে নিতে হবে, এখানে প্রায় হাফ চামচের মতো লবণ আছে। এবার দিয়ে দেব রেডি মিক্স চিকেন তান্দুরি মশলা। এই মশলাটা থাকলে তান্দুরি তৈরি করাটা আপনাদের কাছে কোনো ব্যাপারই হবে না। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে তান্দুরি মশলা ব্যবহার করেছি। যেহেতু মাংসের পরিমাণ অল্প, এই জন্য মশলাটাও অল্প করেই ব্যবহার করেছি। মশলাগুলো চিকেনের সাথে মিক্স করার পর চিকেনটাকে মেরিনেট করে রাখবো কমপক্ষে 1 ঘন্টার মতো। ব্রয়লার চিকেনের ক্ষেত্রে আমি 1 ঘন্টা মেরিনেট করে রাখি, আর যদি দেশি চিকেন হয় সেক্ষেত্রে মেরিনেটটা একটু বেশি সময় পর্যন্ত করে রাখি। এবার ভেজে নেওয়ার পালা। ফ্রাই প্যানে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার হালকা গরম তেলে লেগ পিসগুলো দিয়ে ভেজে নেব। চুলার ফ্লেমটাকে শুরু থেকেই আমি রেখেছি লো আর মিডিয়ামের মাঝামাঝি। তান্দুরিটা রান্না করতে একটু সময় বেশি লাগবে। চুলার ফ্লেমটাকে একটু কমিয়ে রেখেই রান্নাটা করে নিতে হবে, তা না হলে চিকেনের ভেতরটা কাঁচা রয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা আমি করে নেব, যেন চিকেনের ভেতরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই একই প্রসেসে আপনারা চিকেন তান্দুরি ওভেনেও তৈরি করে নিতে পারবেন। চিকেন মেরিনেট হয়ে গেলে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 25 মিনিটের মতো হিট দিয়ে নিলেই হবে। যেহেতু এখানে পরিমাণে কম আর লেগ পিসগুলো একটু ছোট করে কেটে নেওয়া, এই জন্য অল্প সময় পর্যন্ত হিট দিলেই তান্দুরিটা তৈরি হয়ে যাবে। যদি একটু বড় পিস হতো সেক্ষেত্রে সময়টা কিন্তু বেশি লাগতো। তো এই চিকেনগুলোকে মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে। চিকেনের ওপরে কালারটা যখন একটু গাঢ় হয়ে আসবে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চিকেন তান্দুরির আরও বেশ কিছু রেসিপি আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, সেগুলোও আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবেন। কিছু তান্দুরি ওভেনে তৈরি করেও দেখানো আছে, আবার কিছু তান্দুরি চুলাতে তৈরি করেও দেখানো আছে। তো আপনারা সেগুলো চাইলে দেখে নিতে পারবেন। এই চিকেন তান্দুরিগুলো নান রুটি, লুচি, পরোটা এগুলো ছাড়াও আপনি খালিও কিন্তু খেতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন।